দেখা যেত 10-12 বছর আগে যেসব নন ইনভার্টার এসি গুলো ছিল প্রচুর কিন্তু বিদ্যুৎ বিল হতো। হ্যাঁ, এখন কি অবস্থা, মানে এখন নন কিন্তু ইনভার্টারের ক্ষেত্রে? হ্যাঁ, নন ইনভার্টার এসি গুলো কিন্তু একটা লেটেস্ট টেকনোলজি চলে আসছে, সেটা হচ্ছে আচ্ছা, আপনার রুম যখন বেশি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এসি কম্প্রেসার শাটডাউন হয়ে যাবে। রাইট। আর আপনারা জানেন কম্প্রেসার যদি বন্ধ হয়ে যায় তাহলে ইলেকট্রিসিটি বিলটা কম আসবে। মানে দেখা যায় অন্যান্য যেসব ব্র্যান্ড আছে টেকনোলজিক্যালি দিক থেকে কিন্তু হায়ার অনেক আগে আসলে, আছে। হ্যাঁ অনেক আগে, অনেক অনেকগুলো মডেল নিয়ে কাজ করতেছে এবং এদের যে অ্যাডভান্স ফিচার, মানে এদের যে ইনোভেটিভ টেকনোলজি আসলে এটা অসাধারণ, মুগ্ধ করার মতো। Right. এবং কাস্টমার আফটার সেল সার্ভিস এটা অসাধারণ। বড় টিভিটা নিয়ে, যেটা 65 ইঞ্চি, দেখেন মাথা নষ্ট, এই মাথা নষ্ট টিভি, এত সুন্দর ভাই। এটা নিচে তো সাউন্ড বার আছে, এটা না? নিচে সাউন্ড বার আছে। আপনি স্ট্যান্ডটা দেখছেন, অসাধারণ স্ট্যান্ড। এই স্ট্যান্ডের কারণে কিন্তু আপনি এই টিভিটা কিন্তু খুব চলতেছে। এবং প্রো সিরিজ ইউএসডি টিভি এবং লাইফ টাইম কিন্তু আপনি মোটর গ্যারান্টি 1 বছরে কিন্তু পার্টস কিন্তু পেয়ে যাবেন। এটা কি ড্রাই করবে ভাইয়া? অনেকে আসলে ড্রাই অপশন পর্যন্ত কিন্তু ড্রাই করবে 80%। 80% টপ লোডিং এ 60%, এটাতে 80%। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও আপনাদের পছন্দের এসি ফেয়ারে কিন্তু চলে আসছি। নতুন নতুন কিছু এসির কালেকশন দেখাবো, আর এছাড়াও কিন্তু ভাইদের কাছে হায়ারের সব ধরনের প্রোডাক্টই আছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে আপনারা বিস্তারিত আরো অনেক কিছু জানতে পারবেন। তো আমার সামনে এই মুহূর্তে মেহেদী ভাই রয়েছে। মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের শপে আসলে আমার ভালো লাগে, মানে সব ব্র্যান্ডের এসি গুলো কিন্তু এখানে পাওয়া যায়। জি, তো মেহেদী ভাই, আছে কোন কোন ব্র্যান্ডের এসি গুলো দেখাবেন? আচ্ছা, আমরা চেষ্টা করি কাস্টমারকে ভালো ব্র্যান্ডের, মাল্টিন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে, রিনোন ব্র্যান্ড, যেগুলো কাস্টমার ইউজ করলে এসে 100% স্যাটিসফাই হবে। আমরা চেষ্টা করি, এসি ফেয়ার চেষ্টা করি এই ধরনের প্রোডাক্টগুলো কাস্টমার হাতে খুব দ্রুত পৌঁছে দেওয়ার জন্য। তো আজকে আমরা প্রথমে এসির আমরা গ্রি এসি নিয়ে কথা বলবো, এরপরে মিডিয়া, এরপর হায়ার নিয়ে কথা বলবো। আচ্ছা, এছাড়াও তো ভাই এসি তো আছে, এছাড়া আর কি কি প্রোডাক্ট আছে? এসি ছাড়া আমাদের কাছে এই মুহূর্তে ওয়াশিং মেশিন পাবেন। এই যে ওয়াশিং মেশিন, এগুলো সব ওয়াশিং মেশিন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে ওয়ার্ল্ড কাপ আসতেছে সামনে, ক্রিকেট ওয়ার্ল্ড কাপ। আচ্ছা, আমরা এই ক্রিকেট ওয়ার্ল্ড কাপে যাতে কাস্টমার আমাদের এসি ফেয়ারটাকে মনে রাখে, সেজন্য আমরা হিউজ টিভির কালেকশন আনতেছি। আমাদের কাছে হায়ার, তারপরে OnePlus, Xiaomi, এই তিনটা ব্র্যান্ডের মানে টিভিগুলো আপনি সব মডেলগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমরা প্রথমেই আজকে এসি নিয়ে কথা বলি, গ্রি এসি নিয়ে। গ্রি এসি বাজারে কিন্তু এখনো শর্ট আছে, তারপর আমরা চেষ্টা করি কাস্টমারকে দেওয়ার জন্য। উপরে যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রি ইনভার্টারের মডেল XPUB, নতুন মডেল। এটা কিন্তু 4টা সুইং কাজ করবে এবং 15 মিটার পর্যন্ত এয়ার থ্রো করবে এবং 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, আর 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস। এটা হচ্ছে ইনভার্টারে। তো এই মডেলের ভিতরে আপনি আমাদের কাছে 1 টন, 1.5 টন, 2 টন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 1 টন পেয়ে যাবেন মাত্র 53,000 টাকায় এই মডেলে। হ্যাঁ, আর এটা 53,000 টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফ্রি ফিটিং, ডেলিভারি আর অনেক কপার পাইপ পাবেন। এবং এই টাকার ভিতরে আপনি 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে 1 টনে, এবং 1.5 টন হচ্ছে মাত্র 70,000 টাকায়, এবং সেই মডেলের 2 টন আপনি পেয়ে যাবেন মাত্র 82,000 টাকায়। এই টাকার ভিতরে গাজীপুর সিটি এবং ঢাকা সিটিতে ফ্রি ফিটিং, ডেলিভারি আর অনেক কপার পাইপ এবং 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। এরপরে যদি আমরা ধারণা দিই নন ইনভার্টার এসি নিয়ে, নন ইনভার্টার এই সাইডটা যদি আপনি একটু দেখান, সুন্দর লাগে, একদম ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু নন ইনভার্টারে, এটা NFA মডেল। NFA এবং MU দুটো মডেলই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি। তো এটার দিয়ে প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিলে 1 টন আপনি পেয়ে যাবেন মাত্র 46,000 টাকায়, 1.5 টন পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়, এবং 2 টন পেয়ে যাবেন মাত্র 62,000 টাকায়। এই টাকার ভিতরে কিন্তু ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফ্রি ফিটিং, ডেলিভারি আর অনেক কপার পাইপ এবং 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং আমার যে টেকনিশিয়ান যাবে তার কাছ থেকে আপনি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা বুঝিয়ে নেবেন। আচ্ছা ভাই, আরেকটা কোশ্চেন আছে। আগে দেখা যেত 10-12 বছর আগে যেসব নন ইনভার্টার এসি গুলো ছিল প্রচুর কিন্তু বিদ্যুৎ বিল হতো। হ্যাঁ, এখন কি অবস্থা, মানে নন ইনভার্টারের ক্ষেত্রে? হ্যাঁ, নন ইনভার্টার এসি গুলো কিন্তু একটা লেটেস্ট টেকনোলজি চলে আসছে, সেটা হচ্ছে আপনার রুম যখন বেশি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এসি কম্প্রেসার শাটডাউন হয়ে যাবে। আর আপনারা জানেন কম্প্রেসার যদি বন্ধ হয়ে যায় তাহলে ইলেকট্রিসিটি বিলটা কম আসবে। আচ্ছা, এই কারণে কিন্তু আগের থেকে কম আসতো। আগে যে রোটারি কম্প্রেসার ছিল ওটা কিন্তু বন্ধ হতো না, চলতেই থাকতো এবং বিল অনেক বেশি আসতো। কুলটা বেশি হতো কিন্তু অনেক আপনার বিল বেশি আসতো। এখন আমাদের আসলে এই মুহূর্তে এনার্জি সেভ করা এবং আপনার বিল সেভ করা দুইটাই দরকার। আচ্ছা, ওকে, চমৎকার একটা ইনফরমেশন পেয়ে গেলাম। এরপরে কোনটা দেখবো? আচ্ছা, এরপরে আমরা কথা বলবো মিডিয়া এসি নিয়ে। মিডিয়া আমাদের কাছে এই মুহূর্তে এই অ্যাভেলেবেল সবগুলো মডেলই পাবেন। এলিট, মিডিয়া আপনারা জানেন দুটো একই কোম্পানির প্রোডাক্ট, একই প্রোডাক্ট।
দুইটা শুধু নামই আলাদা। এলইডি একটি বিশেষত্ব আছে, সেটা হচ্ছে আপনার নন ইনভার্টার হওয়া সত্ত্বেও ইলেকট্রিসিটি সেভ করবে। আচ্ছা, এটার ভিতরে জেনারেল কম্প্রেসার আছে এবং এর যে কম্প্রেসারটা ওয়াট কম লাগে বিধায় কিন্তু আপনি ইলেকট্রিসিটি বেশি সেভ করে। তো এলইডির যদি আমি প্রাইস সম্পর্কে ধারণা দিই, এটা এই মুহূর্তে আমাদের কাছে 1 টনটা নেই, 1.5 টন এবং 2 টন পাবেন। 1.5 টন পেয়ে যাবেন মাত্র 46,000 টাকা এবং 2 টন পেয়ে যাবেন মাত্র 56,000 টাকায়। এই টাকার ভিতরে কিন্তু যথারীতি ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, কপার পাইপ পেয়ে যাবেন এবং 5 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। এরপরে যদি মিডিয়া নিয়ে কথা বলি, মিডিয়া আমাদের কাছে এই নিচে হচ্ছে ইনভার্টার, এই যে দেখাচ্ছেন ইনভার্টারটা, এটা ইনভার্টার না, আর এটা হচ্ছে নন ইনভার্টার। হ্যাঁ, দেখতে প্রায় সেম, এখানে একটা বিট আছে, এটাতে কোনো বিট নেই। এই হচ্ছে রাউন্ড শেপ, হ্যাঁ রাউন্ড শেপ দুটাতেই। তো আমি যদি প্রাইস সম্পর্কে ধারণা দিই, আমি যদি প্রথমে নন ইনভার্টার বলি, নন ইনভার্টার 1 টন, 1.5 টন, 2 টন আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, এটার প্রাইস সম্পর্কে যদি আমি ধারণা দিই, তাহলে 1 টন, 1.5 টন, 2 টন তিনটা ক্যাটাগরি এই মুহূর্তে আপনি পেয়ে যাবেন। 1 টন পেয়ে যাবেন মাত্র 37,000 টাকায়, 1.5 টন পেয়ে যাবেন মাত্র 47,000 টাকায় এবং 2 টন পেয়ে যাবেন মাত্র 57,000 টাকায়। এবং এই টাকার ভিতরে ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফ্রি ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, কপার পাইপ এবং 5 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপর যদি আমরা ইনভার্টার নিয়ে কথা বলি, ইনভার্টার যথারীতি 1 টন, 1.5 টন, 2 টন তিনটা ক্যাটাগরি আপনি পেয়ে যাবেন। 1 টন পেয়ে যাবেন আমাদের কাছে এই মুহূর্তে মাত্র 43,000 টাকায় এবং 1.5 টন পেয়ে যাবেন মাত্র 57,000 টাকায়, 2 টন পেয়ে যাবেন মাত্র 67,000 টাকায়। এটা গ্যাস কি ইউজ করা হয়েছে ভাই? এটা 410 আপনার এলিট মিডিয়া সবগুলোতে 410 গ্যাস কিন্তু ইউজ করছে। মিডিয়ার আউটডোর সম্পর্কে কিন্তু কাস্টমারকে ধারণা দিচ্ছি। এটা হচ্ছে 410 গ্যাসের আউটডোর। এটা কিন্তু খুব সুন্দর। ইনভার্টার, নন ইনভার্টার দেখতে প্রায় সেম। ইনভার্টার শুধু ইনভার্টার লেখা থাকবে, এই যে R410, আর যেটা নন ইনভার্টার সেটা আপনার এই ইনভার্টার লেখা থাকবে না। এটার আউটলুকটা কিন্তু সুন্দর এবং এটার যে স্টিল কোয়ালিটি এবং বিল কোয়ালিটি কিন্তু অসাধারণ। উপরে প্লাস্টিক কোটিং থাকার কারণে কিন্তু আউটডোরে কিন্তু এই আপনার মানে মরিচা জং ধরবে না, 30 বছর পর্যন্ত কিন্তু স্টে করতে পারবে, কোনো প্রকার মরিচা ধরবে না। আচ্ছা, এরপরে আমরা কথা বলি দাইকিন এসি নিয়ে। দাইকিন আমাদের কাছে শুধু এই মুহূর্তে 1.5 টন নন ইনভার্টার এসি আছে, আর বাকি অন্য মডেলগুলো কিন্তু এই মুহূর্তে নেই। তো 1.5 টন আমাদের কাছে আপনি পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়। 75,000 টাকা দাইকিনে আউটডোরটা যদি একটু কাস্টমারকে দেখান, এই যে এটা হচ্ছে আউটডোর R32 গ্যাসের খুব সুন্দর আউটডোর। আসলে ডাইকিনটা হচ্ছে কি ভাইয়ের কাছে নাই ব্যাপারটা না, কোম্পানিতেই মনে হয় কোম্পানিতেই প্রোডাক্ট নেই। যারা জেনারেল বিকল্প কোনো এসি বা জেনারেল টাইপের কোনো এসি চাচ্ছেন, তারা দাইকিন কিন্তু এটা নিতেই পারেন। খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট, খুব সুন্দর। আচ্ছা, এখন কথা বলবো এই বছরের মোস্ট পপুলার ব্র্যান্ড হায়ার এসি নিয়ে। হায়ার কিন্তু এবছর আর এদেরকে নিয়ে আসলে বেশি কথা বলার সুযোগ নেই। হায়ার কাস্টমার এন্ডে পৌঁছে গেছে এবং কাস্টমার থেকে রিকোয়ারমেন্ট আসা শুরু করেছে। যে পরিমাণ রিকোয়ারমেন্ট আসতেছে সেই পরিমাণ প্রোডাক্ট কিন্তু হায়ার দিতে পারতেছে না। ঠিক আছে, এই জন্য আমরা কাস্টমারকে হায়ার কোম্পানির লোকজনকে বলি, আমরা ওই মার্কেটিং করে কাস্টমারকে এসি দিয়ে এখন তারাই চাচ্ছি, কিন্তু আমরা আসলে এসি দিতে পারছি। মানে দেখা যায় অন্যান্য যেসব ব্র্যান্ড আছে টেকনোলজিক্যালি দিক থেকে কিন্তু হায়ার অনেক আগে, অনেকগুলো মডেল নিয়ে কাজ করতেছে এবং এদের যে অ্যাডভান্স ফিচার, মানে এদের যে ইনোভেটিভ টেকনোলজি আসলে অসাধারণ, মুগ্ধ করার মতো। এবং কাস্টমার আফটার সেল সার্ভিস এটাও অসাধারণ। কেউ সার্ভিস চেয়ে পায় না এরকম আসলে এবছর আমরা পাইনি অন্তত। আচ্ছা, আমরা হায়ার যদি প্রথমে ধারণা দিয়ে আমাদের কাছে ইনভার্টার যেগুলো আসলে খুব বেশি হায়ার এবছর ইনভার্টার নিয়ে কিন্তু অনেক দূরে এগিয়ে যেতে চাচ্ছে, কারণ আগামীতে মানুষ নন ইনভার্টার এসি খুব একটা কিনতে চাইবে না, ইনভার্টারের দিকেই মানুষ যাচ্ছে। তো ইনভার্টারের 3টা মডেল পাবেন আমাদের কাছে, এনার্জি কুল, ক্লিন কুল এবং ইউভি কুল। 3টা মডেল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ওকে, এটা লুকসটা কিন্তু অনেক সুন্দর। এনার্জি কুলের যদি আমি ফিচার সম্পর্কে বলি, এটা বেশি পরিমাণ এনার্জি সেভ করবে এবং ট্রিপল ইনভার্টারের মাধ্যমে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ ইলেকট্রিসিটি এই এসিটা সেভ করতে পারবে এবং সেলফ ক্লিনের মাধ্যমে কিন্তু 99.9% কিন্তু এসিটা আপনার টোটাল ক্লিন হয়ে যাবে। এসিতে কোনো ময়লা কিছু থাকবে না, নিজে নিজে কিন্তু আপনার ক্লিন হয়ে যাবে। হাইপার পিসিবির কারণে কিন্তু আপনার যদি ভোল্টেজটা আপ ডাউন করে, এই যে বর্ষা চলতেছে এখন অনেক সময় ইলেকট্রিসিটি চলে যায়, আবার বজ্রপাত হয়, এই কারণে কিন্তু আপনার এই যে হাইপার পিসিবি হওয়ার কারণে কিন্তু আপনি এসিটা বেশি পরিমাণে সেভ করবে, মাদারবোর্ডটা কিন্তু কাটবে না। আর হচ্ছে ইকো মোড থাকার কারণে কিন্তু আপনার অনেক বেশি পরিমাণে এনার্জি সেভ করবে। এটা হচ্ছে সিঙ্গেল সুইং, অর্থাৎ শুধু এটা ওঠানামা করবে। এটা কিন্তু আপনার ডান বামে কিন্তু সুইচটা কাজ করবে না। আপনি যদি আমাদের কাস্টমারকে দেখিয়ে দেন আমাদের এই এসিটা চলতেছে, এখানে কিন্তু অলরেডি সেই এসিটা চলতেছে এবং আমার ভাই গরম লাগতেছে না, মানে চতুর্দিক থেকে বাতাস ছড়াচ্ছে কিন্তু বাতাস। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু এসিটা ভালো কাজ করতেছে। আচ্ছা, এরপর যদি আমি কথা বলি, হায়ারের সবচেয়ে মোস্ট পপুলার মডেল হচ্ছে আপনার ক্লিন কুল। ক্লিন কুলের আপনার সেলফ ক্লিন, এটা ডায়লগই হচ্ছে অলওয়েজ ক্লিন অলওয়েজ কুল। সেলফ ক্লিনের মাধ্যমে কিন্তু আপনার 99.9% কিন্তু আপনার এটা কিন্তু অটো ক্লিন হয়ে যাবে, কোনো ময়লা থাকবে না। এবং ট্রিপল ইনভার্টারের মাধ্যমে কিন্তু আপনার 65% পর্যন্ত কিন্তু ইলেকট্রিসিটি সেভ করবে এবং
আপনার ওয়াইড ভোল্টেজ কিন্তু কাভারেজ আছে, অর্থাৎ আপনার এসিটি যদি কোনো কারণে 100 আপনার বাসার যদি ভোল্টেজ যদি 140-এ চলে যায় তাহলে এসিটি কাজ করবে, এবং কোনো কারণে যদি 264 ভোল্ট পর্যন্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনার এসিটি কাজ করবে। এবং হচ্ছে 3D এয়ার ফ্লো, চারদিক থেকে বাতাসটা আপনার কাভার করবে, চারটা সুইং একসাথে কাজ করবে, উপরে নিচে ডানে বামে। এটার জন্য কিন্তু এসির সবচেয়ে বেশি রানিং হচ্ছে, এবং হাইপার পিসিবি ইকো মোড তো থাকছেই। দুইটার প্রাইস সম্পর্কে যদি আমি ধারণা দিই, আমাদের কাছে এই মুহূর্তে 1 টন, 1.5 টন এবং 2 টন কিন্তু আপনি পেয়ে যাবেন। 1 টনের মডেলটা কিন্তু একটু ভিন্ন, ক্লিন কুলের একটু ভিন্ন, এখানে একটা বিটের মতো আছে, আর এনার্জি কুলটা কিন্তু বিট নেই, মানে দেখতে একটু আলাদা, কিন্তু ফিচার কিন্তু সম্পূর্ণ সেম। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে প্রাইস সম্পর্কে ধারণা দিই, তাহলে এই যে 1 টন এবং 1 টনিক এনার্জি কুল এবং ক্লিন কুল যে মডেলই আপনি পারচেস করেন, দুটো মডেলই আমাদের কাছে পেয়ে যান মাত্র 48,000 টাকায়। এবং 1.5 টনের যে মডেল আপনি পারচেস করেন এনার্জি কুল বা ক্লিন কুল যেটাই নিয়ে থাকেন, একই প্রাইস 61,000 টাকায়। এবং 2 টনের আপনি এনার্জিগুলো অথবা ক্লিন কুল যেটাই পারচেস করেন মাত্র 73,000 টাকায়। এবং এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং, ডেলিভারি, আয়রন কপার পাইপ পেয়ে যাবেন, এবং 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন অফিসিয়াল, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাচ্ছি। রাইট, ওকে। এরপরে যদি আমরা কথা বলি হায়ারের সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্ট, মানে আমরা সবাই বলি প্রিমিয়াম ইনভার্টার ওয়াইফাই সহ, ইউবি কুল। ওকে, এই যে ইউবি কুলটা আপনি যদি একটু দেখিয়ে দেন, রাউন্ড শেপের মধ্যে কিন্তু খুব চমৎকার কিন্তু দেখতে। এটার যে মূল ফিচার, যারা একটু স্বাস্থ্য সচেতন আছেন, যাদের বাসায় নিউবর্ন বেবি আছে, এবং যাদের বাসায় অসুস্থ রোগী আছে, এবং যারা ভাইরাস ব্যাকটেরিয়া নিয়ে খুব চিন্তিত, তারা কিন্তু এসিটাকে নিঃসন্দেহে প্রথমে, মানে চয়েসের প্রথম স্থানে রাখতে পারেন। তাদের জন্য মূলত এসিটা, যা করোনার পরে যারা একটু স্বাস্থ্য সচেতন হয়ে গেছেন, ভাইরাস ব্যাকটেরিয়া সবসময় চিন্তিত থাকেন, তাদের জন্য আসলে এই এসিটা। তো আপনার এসিটার মূল যে ফিচার সেটা হচ্ছে আপনার ইউভি লাইটের মাধ্যমে কিন্তু আপনার রুমের ভিতরে যে ভাইরাস ব্যাকটেরিয়া থাকবে এটা কিন্তু টোটাল ক্লিন করে ফেলবে, এবং সেলফ ক্লিন অন্যান্য মডেলে যেগুলো আছে, এবং ট্রিপল ইনভার্টারের মাধ্যমে 65% পর্যন্ত ইলেকট্রিসিটি সেভ করবে, এবং 3D এয়ার ফ্লো, হাইপার পিসিবি সব কিন্তু আপনার অন্যান্য মডেলের যে ফাংশন এখানে কিন্তু সেম ফাংশনই আছে। সাথে আপনি এক্সট্রা পাচ্ছেন ইউভি লাইট, মানে ইউভি কুল, এবং পাচ্ছেন হচ্ছে ওয়াইফাইয়ের মাধ্যমে কিন্তু আপনি এসিটিকে টোটালি কন্ট্রোল করতে পারবেন অ্যাপসের মাধ্যমে। আপনি যদি রুমের বাইরে চলে যান, এসিটি অন করে আপনি কিন্তু আপনার ফোন থেকে এসিটাকে অফ করতে পারবেন, আবার রুমে ঢোকার আগে কিন্তু আপনি এসিটা অন করতে পারবেন। এই সুবিধা মানে সম্মিলিত এসি, এটা হচ্ছে ইউভি কুল, মোস্ট পপুলার মডেল এই মুহূর্তে। তো এটার প্রাইস সম্পর্কে যদি আমি আপনাদেরকে ধারণা দিয়ে থাকি, তাহলে এটা পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়, সাথে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস, এবং এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফ্রি ফিটিং, ডেলিভারি, আয়রন কপার পাইপ আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এখন যদি আপনাদেরকে আমি আউটডোর সম্পর্কে ধারণা দিই, এতক্ষণ যে কথা বললাম যে এনার্জি কুল, ক্লিন কুল, এর আউটডোর কিন্তু দেখতে একই। এটা এই যে ইনভার্টারের ডিসি ইনভার্টার, এটা R32 গ্যাস, যেটা সম্পূর্ণ পরিবেশ বান্ধব, এবং আপনি যদি এর লুকটা দেখান খুবই সুন্দর কিন্তু লুকিং। এই যে ডিসি ইনভার্টার, ডিরেক্ট কারেন্ট ইনভার্টার, দেখতে কিন্তু অসাধারণ, দেখতে অসাধারণ। আপনি যে মডেল চয়েস করেন, আউটডোর কিন্তু একটাই। আচ্ছা, এখন কথা বলবো হায়ারের টার্বোকুল মডেল নিয়ে। টার্বোকুল মডেল হচ্ছে নন ইনভার্টার এসি। নন ইনভার্টার এসি হওয়া সত্ত্বেও কিন্তু এতে R32 গ্যাস ইউজ করা, যেগুলো অন্যান্য ব্র্যান্ডের যারা একটু প্রিমিয়াম ব্র্যান্ডের এসি আছে, যেমন দাইকিন, এরা R32 গ্যাস ইউজ করছে। ইনভার্টারে কিন্তু R32 গ্যাস ইউজ করা। অন্যান্য ব্র্যান্ডগুলো সবাই কিন্তু 410 গ্যাস ইউজ করছে, কিন্তু হায়ার কিন্তু আপনার এগিয়ে আছে 32 গ্যাস, কিন্তু তারা নন ইনভার্টার নিয়ে আসছে ইনভার্টারের সাথে তাল মিলিয়ে। তো এটা আমি যদি ফিচার সম্পর্কে ধারণা দিই, আপনি 1 মিনিট ইনস্ট্যান্ট চিল, মানে খুব দ্রুত 1 মিনিটের ভিতর রুম ঠান্ডা হয়ে যাবে, 15 মিটার পর্যন্ত এয়ার থ্রো করবে, হাই কোয়ালিটি ফিল্টার, এবং 100% কপার কন্ডেন্সার, এবং R32 গ্যাস। এটার আমি যদি প্রাইস সম্পর্কে ধারণা দিই, তাহলে 1 টন, 1.5 টন, 2 টন কিন্তু এই মুহূর্তে পেয়ে যাবেন। 1 টন পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায়, 1.5 টন পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়, এবং 2 টন পেয়ে যাবেন মাত্র 64,000 টাকায়। এই টাকার ভিতরে কিন্তু আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফ্রি ফিটিং, ডেলিভারি, আয়রন কপার পাইপ পেয়ে যাবেন, এবং 5 বছরের অফিসিয়াল গ্যারান্টি পাবেন কম্প্রেসারের, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো কি বাসায় সার্ভিস করে দিবে ভাইয়া নাকি হোম সার্ভিস? এসি তো আপনি নিয়ে আসতে পারবেন আমাদের শোরুমে, আমাদের লোক বাসায় যাবে, কল সেন্টার ফোন করবেন, হায়ারের অফিসিয়াল লোক কিন্তু আপনার বাসায় যাবে। কোনো আনঅফিসিয়াল প্রোডাক্ট মানে টেকনিশিয়ান দিয়ে আপনি এসি সার্ভিস করাবেন না বা ধরাবেন না, সবসময় কল সেন্টার থেকে আপনি সার্ভিসটা নেওয়ার চেষ্টা করবেন, এবং দ্রুত সার্ভিসটা কিন্তু দিয়ে দেয়। 24 থেকে 48 ঘন্টার ভিতরে কিন্তু আপনি সার্ভিস পেয়ে যাবেন। এটা আমি যদি নন ইনভার্টার আউটডোরটা দেখাই, দেখেন এটা 2 টনের আউটডোর, খুব সুন্দর দেখতে। R32 গ্যাস, ইনভার্টার, নন ইনভার্টার দেখতে একই রকম, কিন্তু প্রিমিয়াম কিন্তু একটা লুক কিন্তু আপনার দুটো দিয়ে আছে। আচ্ছা, মোটামুটি আমরা তো এসি দেখে ফেললাম ভাইয়া, এরপরে কি দেখবো বলেন? আচ্ছা, এসির পরে আমাদের যে সামনে ওয়ার্ল্ড কাপ চলে আসতেছে,
ক্রিকেট ওয়ার্ল্ড কাপ, আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা চাই বাংলাদেশ এবার বিশ্বকাপ আমাদেরকে উপহার দিবে, বাংলাদেশ টিম। তো সেই অনুযায়ী যাতে আপনি নিরবিচ্ছিন্ন খেলা দেখতে পারেন এবং এইচডি কোয়ালিটি পিকচার দেখতে পারেন খেলায়, কোনো বল যাতে মিস না হয়, সেজন্য আমরা হায়ারের টিভি, শাওমি টিভি এবং OnePlus এর টিভি কিন্তু এবার করতেছি। আমি যদি আপনি টিভি ডিসপ্লেটা দেখাই এই পাশে, কতটা চমৎকার করে ভাইয়া ডিসপ্লে করে রেখেছে আমরা আপনাদের সুবিধার জন্য। কাস্টমার সবাই এতদিন আমার কাছে টিভি চেয়েছে, আসলে দিতে পারি নাই। এখন আমরা চাচ্ছি টিভিটা নিয়ে খুব ভালোভাবে কাজ করার জন্য। আচ্ছা, ওয়ার্ল্ড কাপটা সামনে যেহেতু আছে, তো আমাদের কাছে হায়ারের সব মডেলগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন, প্রো সিরিজের এবং 4K সিরিজের এবং FHD সিরিজের সবগুলোই পাবেন। প্রথমে যদি আমি কথা বলি যে বড় টিভিটা নিয়ে, যেটা 65 ইঞ্চি, দেখেন মাথা নষ্ট, এই মাথা নষ্ট টিভি, এত সুন্দর ভাই। এটা নিচে তো সাউন্ড বার আছে, নিচে সাউন্ড বার আছে, আপনি স্ট্যান্ডটা দেখছেন, অসাধারণ স্ট্যান্ড। এই স্ট্যান্ডের কারণে কিন্তু আপনি এই টিভিটা কিন্তু খুব চলতেছে। এবং প্রো সিরিজ ইউএসডি টিভি, এটা কাস্টমারকে আসলে এটা দেখে আমাদেরকে কোয়ারি দেয়, ভাই এই টিভিটা আছে কিনা আপনার কাছে। তো আমরা ওভাবেই কাস্টমারকে বলি হ্যাঁ আছে। টিভি এত দামি টিভি আসলে আমি প্রথমে সাহস করি নাই যে এটা আসলে কাস্টমার কিনবে, কিন্তু এরপরে দেখলাম যে আসলে এইটার ডিমান্ডই অনেক বেশি। তো এই মডেলই কিন্তু আমাদের কাছে 65 এবং 55 দুইটাই কিন্তু আপনি পেয়ে যাবেন প্রো সিরিজের। তো এটা যদি আমি প্রাইস সম্পর্কে আপনার ধারণা দিই, আপনি যদি প্রাইসটা মডেলটা কাস্টমার কিন্তু দেখান ইয়ে করে। ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে প্রথমে এর মডেলটা বলি, তাহলে এই মডেল হচ্ছে আপনার H65 UG প্রো। এটা হচ্ছে 65 ইঞ্চি 4K HQ LED। এটার প্রাইস সম্পর্কে যদি আমি ধারণা দিই, তাহলে এটা 1,29,900 টাকা হচ্ছে এমআরপি প্রাইস। আর আপনি 37,900 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে এই টিভিটা আপনি পেয়ে যাবেন মাত্র 92,000 টাকায়। সাথে 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছরে কিন্তু পার্টস ওয়ারেন্টি। 37,900 টাকা কিন্তু ডিসকাউন্ট, চিন্তা করা যায়। চেষ্টা করবেন আমার মাধ্যমে যদি কেউ আসে আরো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, ডিসকাউন্ট করে দিন। হ্যাঁ 37,900 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি এটাতে পেয়ে যাবেন। আচ্ছা, এটার ভিতরে যদি আপনি যদি 55 ইঞ্চি নিতে চান, তাহলে পেয়ে যাবেন মাত্র 72,000 টাকায়। 72,000, হ্যাঁ, 65 ইঞ্চি পাবেন 92,000 টাকায় এবং 55 ইঞ্চি পাবেন মাত্র 72,000 টাকায়। আচ্ছা, এরপরে যদি কথা বলি এর চেয়ে ছোট যেটা 55 ইঞ্চির মডেলটা যদি আমি ধারণা দিই, এটা রেগুলার মডেল, হ্যাঁ এটা 4K মডেল। হ্যাঁ, আচ্ছা 4K এটা মডেল হচ্ছে H55K66 UG 55 ইঞ্চি 4K অ্যান্ড্রয়েড টিভি। এবং এটার এমআরপি প্রাইস হচ্ছে 79,900 টাকা। এটা আপনি 22,900 টাকা ডিসকাউন্টের পরে আমাদের কাছে পেয়ে যান মাত্র 57,000 টাকায়। এটা কিন্তু পুরোটা কিন্তু মেটাল বডি, দেখেন আপনি স্ট্যান্ডটাও কিন্তু মেটালের, স্ট্যান্ডটা মেটালের, খুবই চমৎকার। কালার দেখেন, কালারটা কতটা প্রিমিয়াম আসলে। হ্যাঁ, অনেক সুন্দর কালার। ওকে, তো এটা আমরা একটা রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে গেলাম। হ্যাঁ, রিজনেবল। আপনি কিন্তু 22,900 টাকায় টিভিটা ডিসকাউন্ট পাচ্ছি। 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হোম সার্ভিস এবং 2 বছরে কিন্তু পার্টস কিন্তু আপনি পেয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে এর চেয়ে ছোট যেটা হচ্ছে 50 ইঞ্চি। এই হচ্ছে 50 ইঞ্চি টিভি। দেখেন কি সুন্দর টিভি, কতটা প্রিমিয়াম আসলে, দেখতেও সুন্দর। বর্ডারটা কিন্তু খুবই চিকন করা হয়েছে। হ্যাঁ, বর্ডার ফ্রেম নাই, দেখেন একদম নাই, ফ্রেম নাই, বর্ডারলেস টিভি আর কি। টোটালটাই আপনি পিকচার দেখবেন, টোটালটাই পিকচার। আচ্ছা, এটা মডেল সম্পর্কে আমি ধারণা দিই, তাহলে আপনি H50K66 UG, এটা হচ্ছে মডেল নাম্বার, 4K অ্যান্ড্রয়েড টিভি 50 ইঞ্চি। এটার যদি এমআরপি প্রাইস বলে, এটা হচ্ছে 66,900 টাকা কিন্তু আমাদের কোম্পানি প্রাইস, মানে এমআরপি প্রাইস। এটা আপনি 19,900 টাকা ডিসকাউন্টের পরে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 47,000 টাকা। এবং 4 বছরে পাবেন প্যানেল গ্যারান্টি, রিপ্লেসমেন্ট এবং 2 বছরে কিন্তু আপনি পার্টস ওয়ারেন্টি পাবেন। এবং এটা টোটাল কিন্তু হোম সার্ভিস, আপনি কিন্তু টিভি নিয়ে কোথাও যেতে হবে না, আপনি ফোন করবেন, বাসায় আপনার লোক চলে যাবে 24 থেকে 48 ঘন্টার ভিতরে, হায়ার অফিসিয়াল লোক। আচ্ছা, ওকে। তো আপনারা যারা আসলে হায়ার টিভি কিনবেন এবং নিয়ত করছেন যে আমি একটা হায়ার টিভি কিনবো, তো ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। প্রাইস নিয়ে আসলে বাঁচবে না আমার মনে হয়, ইনশাআল্লাহ বাঁচবে না, কারণ আপনি তো টাকা দিয়েই কিনবেন, আর আমরা সেল করবো, তাহলে কেন বাঁচবে, ঠিক না? এরপরে যারা এর চেয়ে ছোট 43 ইঞ্চি টিভি নিতে চাচ্ছেন, 43 ইঞ্চি আমাদের কাছে দুইটা এই মুহূর্তে ক্যাটাগরি আছে, একটা হচ্ছে FHD আর একটা হচ্ছে 4K। তো আমি যদি এইটা হচ্ছে 4K, এই যে 4K প্যানেল, মানে আপনি যদি রিয়েল 4K আপনি ফিল করতে চান বা দেখতে চান, তাহলে আপনি কি 4K প্যানেলের টিভি পারচেজ করতে হবে। আচ্ছা, এটা যদি মডেলটা আমি আপনাদেরকে সাথে শেয়ার করি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন H43K66 UG, এটা 43 ইঞ্চি 4K অ্যান্ড্রয়েড টিভি। এটা এমআরপি প্রাইস 49,900 টাকা, আপনি 14,400 টাকা ডিসকাউন্টের পরে আপনি পেয়ে যান মাত্র 35,500 টাকা। সাথে 4 বছরে পাবেন প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরে কিন্তু পার্টস, 2 বছরের সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে 4K। আর এই সেমই যদি আপনি FHD নিতে চান, FHDটা নিচে আছে। তো এটার মডেল সম্পর্কে যদি আমি প্রথমে ধারণা দিই, তাহলে হচ্ছে মডেল নাম্বার হচ্ছে H43K FG। এটা হচ্ছে FHD মানে ফুল এইচডি টিভি। এটা এমআরপি হচ্ছে 42,900 টাকা, আপনি ডিসকাউন্টের পরে আমাদের কাছে পেয়ে যান মাত্র 27,000 টাকায়। 27,000 টাকার ভিতরে আপনি কিন্তু
4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের পার্ট 2 বছর সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছি, রাইট। ওকে, তো মোটামুটি আমরা টিভি দেখে ফেললাম 32 ইঞ্চি। হ্যাঁ, যারা এর চেয়ে ছোট চাচ্ছেন, মানে আমি প্রথমে 65 দেখালাম, এরপর 55, এরপর 50, এরপর 43, এখন দেখাবো 32 ইঞ্চি। 32 ইঞ্চি আমাদের কাছে অ্যান্ড্রয়েডে পাবেন, বেসিকও পাবেন, ঠিক আছে। তো অ্যান্ড্রয়েডে যে প্রথমে আমি কথা বলি, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি হায়ারের 28,900 টাকা হচ্ছে আপনার এমআরপি প্রাইস। 9,900 টাকা ডিসকাউন্টের পরে আপনি পেয়ে যান মাত্র 19,000 টাকায় অ্যান্ড্রয়েড টিভি। আচ্ছা, এটা হচ্ছে OnePlus-এর, যারা OnePlus চাচ্ছেন, যে মোবাইল কোম্পানি OnePlus, এই টিভি কিন্তু আমাদের কাছে চলে আসছে। তো এটার OnePlus দেখতে পাচ্ছেন, এই যে OnePlus-এর মডেল নাম্বার হচ্ছে Y1G, এটা মডেল নাম্বার। এটা এমআরপি প্রাইস 26,000 টাকা, আপনি 5,000 টাকা ডিসকাউন্টের পরে মাত্র পেয়ে যান 22,000 টাকায়। সাথে কিন্তু 3 বছরের প্যানেল গ্যারান্টি পাবেন, আর 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস। আসলে যারা OnePlus ফোন ইউজ করেন তারা জানেন কোয়ালিটি আসলে কেমন, রাইট। ওকে, OnePlus এর টিভি হচ্ছে 100% অফিশিয়াল প্রোডাক্ট। থাকবে, রাইট। এরপরে যারা চাচ্ছেন যে বেসিক টিভি নেবেন, শুধু টিভি, কোনো অ্যান্ড্রয়েডের দরকার নেই, তারা কিন্তু এই হায়ারে এই টিভিটা চয়েস করতে পারেন, যারা সিসিটিভি ক্যামেরার জন্য ইউজ করতে পারেন, বা বাসায় যারা দারোয়ান আছে এদেরকে দিতে চান, বা বেডরুমে চাচ্ছেন যে কোনো দরকার নেই, শুধু আমি টিভি দেখবো, খেলা দেখবো বা খবর দেখবো, তারা এটা নিতে পারেন। এটা এমআরপি রয়েছে 20,900 টাকা, আপনি আফটার ডিসকাউন্টের পরে এটা পেয়ে যান মাত্র 14,000 টাকায়। আবার এটার মধ্যে তো মিরা কাস্ট আছে, ফোন থেকে কিন্তু শেয়ার করে আপনি কিন্তু ইউটিউব দেখতে পারবেন, মানে অলমোস্ট অ্যান্ড্রয়েডই হয়ে যায়। তো এটাও কিন্তু 2 বছরের প্যানেল গ্যারান্টি পেয়ে যাবেন, গ্যারান্টি থাকবে। আচ্ছা, নিচে ভাই মনে হয় কেউ চায় যে একটু কম দামি টিভি আপনার কাছ থেকে পারচেজ করতে, ভালো মানে, সেটাও তো আছে। হ্যাঁ, চাইনিজ টিভি আসলে আমি রাখছি এর জন্য পার্থক্য দেখানোর জন্য। দেখেন পার্থক্য আসলে আপনারা বুঝতে পারবেন না, খুব যে বেশি এটা চেঞ্জেস আছে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে চায়না টিভির ভিতরে যারা পারচেজ করতে চান তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড টিভি মাত্র 12,000 টাকায়। 12,000 টাকা অ্যান্ড্রয়েড টিভি, সাথে 1 বছরের পার্টস প্যানেল গ্যারান্টি পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এতক্ষণ তো আমরা মোটামুটি অনেকগুলো প্রোডাক্ট দেখালাম। অনেকে আসলে দেখা যায় মানে ঢাকার বাইরে অনেকে আসলে ভয় পায় কাস্টমার কেয়ারে ফোন দিতে, আসলে একটু হেজিটেট ফিল করে আর কি। তো আপনার কাছে যদি ডিরেক্ট ফোন দিয়ে বলে যে ভাই আমাকে সার্ভিসটা করিয়ে দেন, আপনি তো হেল্প করবেন সেক্ষেত্রে? অবশ্যই হেল্প করব। আচ্ছা, শুধু একটি কষ্ট করতে হবে, কাস্টমারকে শুধু একটা কোড নাম্বার জেনারেট করতে হবে, বাকি সার্ভিস আমরাই দিই। কোডটা আমাদের সাথে শেয়ার করবে, তাহলে। আর আমি যে টিভিগুলো দেখালাম এগুলো সবগুলো কিন্তু অ্যান্ড্রয়েড 11 এবং আপনি আপগ্রেড করতে পারবেন, সব রেগুলার হচ্ছে আর কি। হ্যাঁ, রেগুলার, রাইট। এরপরে কি ভাই আমরা ওয়াশিং মেশিনে চলে যাব? হ্যাঁ, আমরা ওয়াশিং মেশিন, কারণ বর্ষা সিজন, সামনে শীত আসতেছে, যাদের কাপড় কাচতে অসুবিধা তাদের জন্য আমরা এই সার্ভিসটা, ওয়াশিং মেশিন। হায়ারের ওয়াশিং মেশিন কিন্তু খুবই ভালো, বাজারে কিন্তু বেশ সুনাম হচ্ছে হায়ারের ওয়াশিং মেশিন। আচ্ছা, আমি যদি প্রথমে ওয়াশিং মেশিনগুলো দেখাই, আমাদের কাছে টপ লোডিং, এটা হচ্ছে টপ লোডিং, এটা হচ্ছে ফ্রন্ট লোডিং, দুটো ক্যাটাগরি কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। আচ্ছা, এটা যদি আপনি যদি ক্লোজ দেখান, এটা কিন্তু ইনভার্টার। টপ লোডিং, ফ্রন্ট লোডিং যেগুলো আছে সবগুলো কিন্তু ইনভার্টার। এটা মডেল নাম্বারটা যদি আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে 8 কেজি ফ্রন্ট লোডিংয়ের। তো এর এমআরপি প্রাইসে 51,900 টাকা, আপনি 6,900 টাকা ডিসকাউন্টের পরে আপনি পেয়ে যান মাত্র 45,000 টাকায় কিন্তু আপনি এইটা পেয়ে যাবেন। সাথে কিন্তু ডেলিভারি পাবেন ঢাকা সিটিতে এবং গাজীপুর সিটিতে, এবং লাইফ টাইম কিন্তু মোটরের গ্যারান্টি, আর পার্টসের ওয়ারেন্টি পাবেন 1 বছর। মানে কোনো কোম্পানি কিন্তু লাইফ টাইম মোটর গ্যারান্টি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কাছে 8 কেজি, আর এটা হচ্ছে 9 কেজি। যারা 8 এর পরে একটু বড় চাচ্ছেন তারা ফ্রন্ট লোডিং এর ভিতরে আপনি এই ওয়াশিং মেশিনটা চয়েস করতে পারেন, খুবই সুন্দর 9 কেজি ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। এটার মডেল নাম্বার এবং এমআরপিটা একটু কাস্টমারকে দেখিয়ে দেন। এটার এমআরপি প্রাইস হচ্ছে 57,900 টাকা, এটা ডিসকাউন্টের পরে আপনি পেয়ে যান মাত্র 50,000 টাকায়, এবং লাইফ টাইম কিন্তু আপনি মোটর গ্যারান্টি 1 বছরে কিন্তু পার্টস কিন্তু পেয়ে যাবেন। এটা কি ড্রাই করবে ভাইয়া? অনেকে আসলে ড্রাই অপশন কিন্তু ড্রাই করবে 80%। টপ লোডিং এ 60%, এটাতে 80%। আর এরপরে হচ্ছে এটা আমার ডিসপ্লেটা এখানে নেই, এটার আপনার 7 কেজি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে চলে আসছে, মানে 7, 8, 9 তিনটেই আপনি পেয়ে যাবেন। আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে যদি আমি কথা বলি হচ্ছে টপ লোডিং নিয়ে, টপ লোডিং যারা একটু ফ্যামিলি সাইজ চাচ্ছেন বড়, তারা এই ওয়াশিং মেশিনগুলো নিতে পারেন। 10 কেজি এবং 12 কেজি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, প্রথমে যদি 10 কেজি নিয়ে কথা বলি, 10 কেজির এমআরপি প্রাইসটা হচ্ছে 40,900 টাকা। এটা আপনার ডিসকাউন্ট আপনি পেয়ে যান মাত্র 35,000 টাকা। 35,000 টাকা। এটার মোটর গ্যারান্টি কিন্তু 10 বছর। 10 বছর মোটর গ্যারান্টি, এবং 1 বছর কিন্তু পার্টস পাবেন। আচ্ছা, এরপরে যারা বড় নিতে চাচ্ছেন 12 কেজির এমআরপি প্রাইস হচ্ছে 45,900 টাকা, আপনি 5,900 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে এটা পেয়ে যান মাত্র 40,000 টাকায়। দেখেন এখানে কিন্তু প্রচুর অপশন আছে, এবং এটা মোটর গ্যারান্টি কিন্তু 10 বছর পাবেন, আর পার্টস পাবেন 1 বছর। রাইট। ছোটগুলো আপনি আমার এখানে আছে, এটা হচ্ছে 7 কেজির।
7 কেজি 8 কেজি দুইটাই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে পাবেন। তো 7 ইনটেক আছে আমাদের, এই যে সামনে দেখলেন সবগুলো কিন্তু ওয়াশিং মেশিন ইনটেক করা। তো এটা আপনি 7 কেজি যদি এটা এমআরপি প্রাইস সম্পর্কে ধারণা দিতে 25,500 টাকা হচ্ছে আপনার এমআরপি প্রাইস। এটা 3,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে আপনি পেয়ে যান মাত্র 22,000 টাকায়। 22,000 টাকা। হ্যাঁ 10 বছরে কিন্তু আপনার এটা মোটর গ্যারান্টি পাবেন, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। আমরা যে ওয়াশিং মেশিনগুলোর কথা বললাম এগুলো কিন্তু যে টাকাগুলো আমরা এইমাত্র বললাম এটা কিন্তু আপনি এই টাকার ভিতরে কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন, ফিটিংও পাবেন। ফিটিং কিন্তু হায়ার লোক করে দিবে, সেক্ষেত্রে আপনাকে ওয়াশিং মেশিনটা বাসায় নিয়ে ইলেকট্রিক লাইন আর পানির ইন আউট লাইনটা কিন্তু রেডি করে কাস্টমার কেয়ারে ফোন করলে 24 ঘন্টার ভিতরে কিন্তু আপনার বাসায় গিয়ে ওয়াশিং মেশিন রেডি করে দিবে। আগে পানির লাইনটা ইন আউট করে নিতে হবে, হ্যাঁ, আর ইলেকট্রিক লাইনটা 24 ঘন্টার ভিতরে আপনি সার্ভিস পেয়ে যাবেন এই টাকার ভিতরে। আপনি এক্সট্রা কোনো চার্জ আর লাগবে না, লাগছে না। ওকে, তো মেহেদী ভাই এত চমৎকার একটা শোরুমে আসতে তো অনেকেই চাইবে যে আমি প্রোডাক্টগুলো দেখে শুনে তারপর কিনবো, তো সেই ক্ষেত্রে কিভাবে আসবে? আচ্ছা, আমাদের কাছে আসা খুবই ইজি লোকেশন, এটা হচ্ছে উত্তরা 7 নম্বর সেক্টর, আজমপুর এবং হাউস বিল্ডিং এর মাঝখানে দেখবেন নতুন একটা ওভারব্রিজ হচ্ছে, আর একটা ফ্লাইওভারের ল্যান্ডিং আছে, পাশে দেখবেন বিএনএস সেন্টার, মানে বাস স্ট্যান্ডের নামই বিএনএস সেন্টার। এই বিএনএস সেন্টারের দোতলা হচ্ছে আমাদের শোরুম, বাইরে থেকে দেখা যায় হায়ারের বড় সাইনবোর্ড দেয়া, আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। অথবা আপনি যদি আমাদের ক্যাশ অন ডেলিভারি সার্ভিস আছে সেটা যদি আপনি নিতে চান সেটাও নিতে পারবেন, যারা এখন ব্যস্ত আসতে পারেন না। আমাদের প্রোডাক্টগুলো চয়েস করে আপনি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারেন, মেসেঞ্জার সিস্টেম আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কাছে প্রাইসগুলো কিন্তু আপ ডাউন করে। আপনি কিন্তু সবসময়, আমরা প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, অনেক সময় মিস হয়ে যায়, আপনি আপডেট প্রাইসটা আমাদের ফোন করে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অথবা মেসেঞ্জার যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নেবেন। ওকে, আর প্রোডাক্টগুলো তো ঢাকার বাইরে ইজিলি পাঠানো, ঢাকার বাইরে ইজিলি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পেয়ে, কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তো যারা আসলে চাচ্ছিলেন হায়ারের সব ধরনের প্রোডাক্টগুলো, যে না আমার টিভি লাগবে অথবা ওয়াশিং মেশিন অথবা আমার এসি লাগবে, তো ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, বেস্ট একটা প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।